আমাদের পাশের বাড়ির মানে রিসেপশন আছে ছেলের, তো সেই প্যান্ডেল সাজিয়েছে। আর কোকো দেখো অবাক হয়ে লাইটগুলো দেখছে। কি দেখছো তুমি? দেখো, অবাক হয়ে দেখছে। দেখো সাজিয়েছে এগুলো। ও, তুমি দেখোনি কোনো দিন এরকম করে সাজিয়েছে মাঠে? ও বাবারে, বিয়ে বাড়িতে তোমার নেমন্ত করছে না? তোমায় করেনি নেমন্তটা, করেনি তোমায়? অবাক হয়ে এক দৃষ্টে দেখে যাচ্ছে।